স্যামসাংয়ের মাইক্রোওভেন চালানোর কিছুক্ষণ পর থেকে মেশিনের ভিতর থেকে নয়েজ আসছে। মেশিন থেকে যে নয়েজটা আসছে সেটা হচ্ছে এখানে যে প্লেট লাগানো আছে, প্লেটের নিচে মোটরটা ঠিকমতো ঘুরতে পারছে না, তার কারণে আওয়াজটা হচ্ছে। মোটরটা চেক করার জন্য আমরা এখানে কেটে এটাকে বার করব। তারপরে মেশিনে যে মোটরটা লাগানো ছিল ওটা খারাপ বেরিয়েছে, এরপরে আমরা এখানে নতুন মোটর লাগাবো। লাগানোর পরে মেশিনে নতুন মোটর ফিটিং করার পরে এটা আবার 1 মিনিটে স্টার্ট করলাম। এরপরে আর মেশিনে কোনো নয়েজ আসছে না।